মাই ডিয়ার পিৎজা লাভার্স ফ্রম কলকাতা, আজকে তোমাদের এমন একটা জায়গার সন্ধান দেব যেখানে গেলে তোমার চোখের সামনে স্ক্র্যাচ থেকে একদম ফ্রেশ পিৎজা বেক করে দেবে। ওয়েল, ওনাদের পিৎজা ডোটা কিন্তু হ্যান্ডমেড, ভরপুর চিজ এবং প্রচুর ফ্রেশ টপিংস দিয়ে ওভেনে বেক করে একদম গরম গরম তোমাকে সার্ভ করা হবে। এন্ড ট্রাস্ট মি, উই অর্ডার 3 পিৎজাস দেয়ার, দুটো নন ভেজ এবং একটা ভেজ। ইট ওয়াজ ইয়াম। নন ভেজের মধ্যে আমরা ট্রাই করি ওনাদের পাঞ্জাবি এন্ড টেক্সাস ফ্লেভার্স, এন্ড ভেজ পিৎজাটা ওয়াজ ডেলি। হ্যাঁ, এটাই কিন্তু ওনাদের ইউনিকনেস। ওনাদের পিৎজা ফ্লেভার গুলোর নাম বিভিন্ন শহরের নামে। অলসো তোমরা যদি ওনাদের ইনস্টাগ্রামে ফলো করে ডিএম করো, উইকলি স্পেশাল মেনু থেকে কিন্তু 20% ডিসকাউন্ট পেয়ে যাবে। কলকাতায় টোটাল 3টে লোকেশনে ওনারা প্রেজেন্ট আছেন, বাট আমরা গেছিলাম নিউ টাউনের টাইম। So what are you waiting for? Visit Bake 5 today with your friend and loved ones and enjoy their yummy pizzas. And this is located in New Town, Action Area 1, opposite Unitech building, gate number 2.